नमस्कार बंधुरा आमी प्रियंका दे न्याचारेल होमिओ चैनेले सबाइके स्वागत। शीतकाले कम बेशी प्रत्येकेरই ठांडा लेगे जाए और ठांडा लेगे सर्दी काशी हाँचिर उपद्रव शुरू हय। ताई मुड़िमुड़किर मतो एमसिन एजिथ्रोमाइसिन एसब অ্যান্টিবায়োটিক ना खेয়ে হোমিওপ্যাথি চিকিৎসার উপর ভরসা রাখতে পারেন, তাতেও দ্রুত উপকার পাবেন। এতে কোনো সাইড এফেক্ট থাকে না, তাই কোনো রকম দুশ্চিন্তা না করেই হোমিওপ্যাথিক ঔষধ সেবন করতে পারেন। কাশি প্রধানত দুই প্রকারের হয়, একটা হয় কফযুক্ত কাশি আর একটা শুষ্ক কাশি। কাশি হলে যদি কফ বের হয় তাহলে সেটা কফযুক্ত কাশি, আর গলা খুসখুস করে যে কাশি হয় কোনো রকম কফ বের হয় না তাহলে সেটা শুকনো কাশি মানে ড্রাই কফ। আবার কথা বললে অনেক সময় কাশি বেড়ে যায়। কাশির জন্য হোমিওপ্যাথিতে অনেক ভালো ভালো ঔষধ আছে, তার মধ্যে সেরা 5টি হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করছি যেগুলো ম্যাজিকের মতো কাজ করবে। এর সাথে যদি 1 গ্লাস উষ্ণ গরম জলে কয়েক ফোঁটা ঔষধ দিয়ে সারাদিনে 3 থেকে 4 বার গার্গেল করতে পারেন তাহলে আরও ভালো রেজাল্ট পাবেন, সেটা আমি পরে আসছি। কাশির কথা বললে প্রথমেই যে ওষুধটি আসে সেটা হলো অ্যাকোনাইট। যদি হঠাৎ করে ঠান্ডা লেগে কাশি শুরু হয়, তার সাথে হাঁচি সর্দি হালকা জ্বর থাকে আর 24 ঘন্টার মধ্যে যদি অ্যাকোনাইট নেওয়া যায় তাহলে ধীরে ধীরে কাশি কমে যাবে। কাশির প্রথম অবস্থায় অ্যাকোনাইট ম্যাজিকের মতো কাজ করে। অ্যাকোনাইট পেশেন্টের মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করবে। কাশি বা জ্বরের জন্য রোগীর শারীরিক ও মানসিক অস্থিরতা থাকবে, ঘন ঘন জল পিপাসা থাকবে, কোনো কিছু হলেই সে মনে করবে এই মনে হয় বাঁচব না, মারা যাব। এরকম লক্ষণ থাকলে অ্যাকোনাইট দেওয়া যায়। শুষ্ক কাশি, গলায় সাঁই সাঁই শব্দ ইত্যাদি লক্ষণ থাকলে অ্যাকোনাইট দিলে উপশম হবে। অ্যাকোনাইট 30 পোটেন্সি 10 ml মতো কিনে আনবেন, হোমিওপ্যাথিক ঔষধ দোকানেই পেয়ে যাবেন। সেখান থেকে 2 ফোঁটা করে সারাদিনে 3 থেকে 4 বার নিলেই 24 ঘন্টার মধ্যেই অনেকটা আরাম পাওয়া যাবে। পরের যে কাশির ওষুধটি আছে সেটা হলো অ্যান্টিমটাট। এমন কাশি হবে মনে হবে বুকের ভেতরে প্রচুর কফ জমে আছে, কিন্তু কাশলে কোনো কফ বেরোবে না। বুকে সর্দি বসে গলা খুব ঘড়ঘড় করবে, রোগী অনেক চেষ্টা করেও কফ তুলতে পারবে না। কাশির সাথে পেটের যে কোনো সমস্যা থাকবে, বদহজম, গ্যাস বা অ্যাসিডিটি, এটাই তার প্রধান লক্ষণ। কাশির সাথে যদি পেটের যে কোনো সমস্যা থাকে তাহলে অ্যান্টিমটাট চোখ বন্ধ করে নেওয়া যায়। খুবই ভালো একটা ঔষধ। পেশেন্ট রেগে গেলে অথবা খাওয়ার পরে তার কাশি বেড়ে যাবে। আবার দেখবেন অ্যান্টিমটাট রোগীর জিভে সাদা রঙের মোটা স্তর পড়বে, শরীরে দুর্বলতা থাকবে, ঝিমুনি থাকবে, এই লক্ষণগুলো দেখা যাবে। এটা কিভাবে নেবেন? অ্যান্টিমটাটের 30 পোটেন্সি 10 ml মতো কিনবেন হোমিওপ্যাথিক ঔষধ দোকান থেকে। সেখান থেকে 2 ফোঁটা করে সারাদিনে 4 বার নিতে হবে। পরের ঔষধটি হলো রিউমেক্স। যদি শোয়ার পরেই প্রচণ্ড শুকনো কাশি শুরু হয়, সারাদিনে ভালো আছেন, কোনো কাশি নেই, কিন্তু শোয়ার কিছুক্ষণ পরেই গলা খুসখুস করে কাশি শুরু হলে রিউমেক্স দেওয়া হয়। রিউমেক্স 30 পোটেন্সি 2 ফোঁটা করে সারাদিনে 3 বার নিতে হবে। এবার আমার ক্লিনিকে কাশির জন্য সবথেকে বেশি যেটা ব্যবহার করা হয় সেটা হলো জাস্টিসিয়া। জাস্টিসিয়া বাসক পাতা থেকে তৈরি। আমরা জানি যে বাসক পাতা কফ কাশির জন্য কতটা ভালো। জাস্টিসিয়া যে কোনো ধরনের কাশির জন্য খুবই ভালো একটা ঔষধ, সেটা শুকনো কাশি হোক কিংবা কফযুক্ত কাশি। জাস্টিসিয়া খুবই ইফেক্টিভ একটা মেডিসিন। অ্যাকিউট ব্রঙ্কাইটিসের জন্য ভালো একটা ঔষধ। জিভ শুকনো থাকবে, পেশেন্ট ঠান্ডা জল পান করতে চাইবে, এর সাথে কোষ্ঠকাঠিন্য থাকতে পারে, শুকনো কাশি, ঘড়ঘড় করে আওয়াজ হবে, হাঁচি থাকবে, যদি শ্বাসকষ্ট হয় জাস্টিসিয়া ওষুধটি দিলে পেশেন্টের উপশম হবে। কিভাবে নেবেন? জাস্টিসিয়া মাদার টিংচার এর 20 ফোঁটা করে সারাদিনে 3 থেকে 4 বার উষ্ণ গরম জলের সাথে নিতে হবে। পরের ওষুধটি হলো অসিমাম স্যাংটাম, যেটা তুলসী পাতা থেকে তৈরি। আমরা সবাই জানি তুলসী পাতার উপকারিতা নিয়ে। জ্বর সর্দি কাশির জন্য অপরিহার্য। শুকনো কাশির জন্য দারুণ একটা ওষুধ হলো অসিমাম স্যাংটাম। এর সাথে যদি ঠান্ডা লেগে সর্দি হাঁচি থাকে, কাশি কিংবা হাঁচি হলে বুকে ব্যথা হবে, ভাইরাল ফিভার যেমন ইনফ্লুয়েঞ্জা এবং জ্বরের সাথে কাশি, গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা যন্ত্রণা, ঘড়ঘড় করে কাশি হবে, হাঁপানি বা শ্বাসকষ্ট থাকতে পারে, এসবের জন্য খুবই ভালো একটা ঔষধ হলো অসিমাম স্যাংটাম। এটি কিভাবে নেবেন? এর 15 ফোঁটা করে সারাদিনে 3 থেকে 4 বার উষ্ণ গরম জলের সাথে নিতে হবে। এবার আসি গার্গেল নিয়ে। গার্গেল করার জন্য যে ওষুধটি লাগবে
সেটি হলো ফাইটোল্যাক্কা মাদার। 1 গ্লাস উষ্ণ গরম জলে 10 থেকে 15 ফোঁটা দিয়ে সারাদিনে 3 থেকে 4 বার গার্গেল করতে পারেন। ঔষধ সেবন করার সাথে যদি এটাও করেন তাহলে আরও দ্রুত রেজাল্ট পাবেন। এই 5টি ঔষধ আর ফাইটোল্যাক্কা মাদার অল্প করে বাড়িতে কিনে রেখে দিন। গার্গেল তো অবশ্যই করবেন, আর তার সাথে এই 5টি ঔষধের যে কোনো একটি বা 2টি ঔষধ লক্ষণ অনুযায়ী ব্যবহার করতে পারেন, খুব ভালো উপকার পাবেন। এর সাথে আরেকটা করতে পারেন, গরম জলে ভেপার নিতে পারেন নাকে, সেটা করলেও কিন্তু আরও ভালো উপকার পাবেন। ঔষধ নেবেন, তার সাথে গার্গেল করবেন আর ভেপার নেবেন, এগুলো করলেই আপনার কাশি থেকে অনেকটা রিলিফ পাবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীকালে এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ।